সে সাহস করে একটা পাড়া দেওয়া যাক। ও আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি শিকদার মোহাম্মদ শাহেদ আছি আপনাদের সাথে। ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল দ্য লস্ট অ্যাডভোকেট। আর আজকে সরাসরি আপনাদের সাথে নিউ ইয়র্ক থেকে যুক্ত হয়েছি আমি। সো এই মুহূর্তে মোটামুটি ভয়াবহ তুষার ঝড় চলছে আমাদের এখানে বলতে গেলে। সো রাত থেকে কিভাবে তুষারগুলো বাড়ছে একটু একটু তো তুষারগুলো যখন গুড়ি গুড়ি করে পড়ছিল আস্তে আস্তে, তখন ভালোই লাগতেছিল গাড়ি চালাতে। কিন্তু এখন অনেক হেভি স্নোফল হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার গাড়ির গ্লাস ওয়াইপার বন্ধ করলে কয়েক সেকেন্ডের ভিতরে সম্পূর্ণ ঘোলা হয়ে যাচ্ছে। আর সবচেয়ে প্রবলেম যেটা হইতেছে সেটা হচ্ছে বাইরে টেম্পারেচার এতটাই কম যে আমার ওয়াইপারগুলো বরফ হয়ে যাচ্ছে। সো বাসায় চলে যাওয়াটাই সবচেয়ে বেটার। গাড়ির অবস্থা দেখেন, সব আইস হয়ে গেছে। বাসার সামনে অলমোস্ট 1 ফুটের বেশি তুষার জমছে। চারিদিকের অবস্থা এরকম, অনেকে যা যা বাসার সামনের থেকে ক্লিন করতেছে তুষার। সো এটা হচ্ছে বাসার সিঁড়ি। বাসার সিঁড়িতে অলরেডি দেখেন 1 হাঁটু সমান অলরেডি তুষার জমে গেছে। এই সিঁড়ি বাইয়া নামতে হইলে ওগুলোকে হালকা সরাইতে হবে। ওকে, চেষ্টা পরে সিঁড়িগুলো হালকা একটু পরিষ্কার হয়েছে, পাড়া দেওয়ার মতো জায়গা হয়েছে। নিচে নামলে মেবি আমি ডুবে যাব। How are you doing? This is the অবস্থা। বাইরে প্রচুর ঠান্ডা, তুষার এখনো পড়তেছে। সাহস করে একটা পাড়া দেওয়া যাক। ও ও একটা নেপালে ট্রেকিং এর মতো অভিজ্ঞতা হইতেছে। এখন দাঁড়ায় আছি, দেখতে পাইতেছেন পা আমার ডুবে গেছে অলরেডি হিমালয় মাউন্টেনের উপরে। সো যারা বাইরে বেরোবেন আজকে, তাদেরকে ওয়েদার কমিশন থেকে ড্রাইভ করতে মানা করা হয়েছে। কারণ হচ্ছে যে রাস্তায় এত বেশি স্নো, এগুলো গাড়ি দিয়ে ক্লিন করেও মানে কন্ট্রোল করা যাচ্ছে না। তো আমি আসছিলাম রাত 3টার সময়, তখনও আমি তুষার ঝড়ের পাল্লায় পড়ছিলাম। মোটামুটি আমার বরফ হয়ে যাইতেছিল আমার গ্লাসগুলো। তো আল্লাহর রহমতে সুস্থভাবে বাসায় এসে পড়ছি আজকে। সো যারা খুব বেশি ইমার্জেন্সি কাজ নেই, তাদেরকে বাসা থেকে বের না হওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। সো এটা আজকে সন্ধ্যা পর্যন্ত চলবে, দেখা যাক কি হয়। টিল দেন, আল্লাহ হাফেজ। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে কী রকম ভয়ঙ্কর তুষারপাত হচ্ছে। সো টিল দেন, টাটা, বাই বাই।